গতকাল একটু চিকেনের স্টার্টার আইটেম বানাবো বলে রেডি করছি, সেটা তোমাদের সাথে তো শেয়ারই করছি। বোনলেস চিকেনগুলোকে আদা রসুন মরিচ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি লেবুর সাথে, রেখে আধ ঘন্টা পর রেখে তারপর এই যে চিকেনটাকে ভাজতে শুরু করেছি। ভাজার সময় আমার এক অঘটন ঘটে গেছে, পুরো তেলটা ছিটকে আমার যা হাতের অবস্থা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তারপর যাই হোক, পকোড়াগুলো হালকা ভেজে নিয়ে পেঁয়াজ একটু বেশি করে রসুন দিয়ে তার সাথে একটু হোয়াইট সস টাইপের বানিয়ে নিয়েছি ক্রিমি টেক্সচারটা হওয়ার জন্য। আর লাস্টে পকোড়াগুলো ফেলে দিয়ে ক্রিম আর মিক্সড হার্বস দিয়ে বানিয়ে নিয়েছি। খেতে তো খুব ভালো হয়েছে, কিন্তু আমার হাতের অবস্থা দেখো।